ও মাই গড, এই যে দেখতে পাচ্ছেন কুকুরের মাথা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু কুকুরের মাথা। বিগত 2 দিন ধরে একটা কথা শুনে আসছি যে এদিকে নাকি কয়েকটা বাচ্চা দিছে কুকুরের, 7টার মতো বাচ্চা। তো মা যে কুকুরটা আছে সে কুকুরের একটু প্রবলেমের কারণে সে কিন্তু তার বেবিদেরকে খাওয়াতে পারছে না। তো যার ফলে সেই নাকি আপনার এখানে যে বেবিগুলো আছে তাদের খেয়ে নিচ্ছে। ও মাই গড, এই যে দেখতে পাচ্ছেন কুকুরের মাথা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু কুকুরের মাথা বেবির। মোটামুটি কুকুরের বেবিগুলো কিন্তু এই দেখা যাচ্ছে যে অনেক বড় হয়ে গেছে। এই যে দেখেন, আমি যদি একটু দেখি, মোটামুটি অনেক বড়, ঠিক আছে? খাবারের অভাবে হয়তোবা তাদের বেবিদেরকে সে নিজেই খেয়ে ফেলতেছে। এখানে আর কয়েকটা আছে কিনা আমি একটু দেখি, চেক করে। এখানে নাকি 7টা বেবি দিছে। মা আসলে প্রবলেম, যদিও আহ, একটা বেবি এনে দেখা যাচ্ছে। তো বাকিগুলো কোথায় গেছে জানি না। ওই যে ওইদিকে আরো দেখা যাচ্ছে আরো 3টা। তো টোটাল ছিল 7টা। তো 7টার মধ্যে 4টাকে আমি এখন এখন পর্যন্ত দেখতেছি না। এগুলো কোথায় আছে আমি জানি না। যদিও মা, এই তো এইদিকে দেখা যাচ্ছে 5 পা আছে, দেখতে পাচ্ছেন? এখানে সম্পূর্ণ মনে হয় খেয়ে ফেলছে এটাকে। ছিন্ড বিন্ড একদম দেখা যাচ্ছে যে একদম কাঁচা মাংস, ঠিক আছে? এই একটা দুইটা তিনটা চারটা। তো বাকিগুলা কোথায় আছে আমি জানি না। এই যে দেখতে পাচ্ছেন এদিকে একটা, তাহলে টোটাল 4টা পাইছি। আরো 3টা কুকুরের বাচ্চা এখানে আছে, হয়তো খুঁজতে হবে এখানে। এদিকে কোথাও তো দেখা যাচ্ছে না। আমি অপেক্ষা করব মা আসা পর্যন্ত। মার কি অবস্থা একটু দেখি। 2 ঘন্টা ধরে অপেক্ষা করছি শুধুমাত্র মা আসার জন্য। তো অলমোস্ট মা 2 ঘন্টা পর আসলো। আহ, এতটুকের মধ্যে আমি একটা জিনিস ভাবি কুল পাচ্ছি না। পৃথিবীতে ইতিহাসে কিন্তু সব থেকে শ্রেষ্ঠ প্রাণীর তালিকায় যখন মানুষ পড়ে, মানুষের পরবর্তী কোনো বেবিকে যদি টেক কেয়ার করতে পারে সেটা হচ্ছে যে কুকুর, ঠিক আছে? কুকুরের মতো টেক কেয়ার কোনো বেবিকে, কোনো আসলে কোনো প্রাণী করা সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন এইখানে 3টা বেবি এখনো সুস্থ আছে অলমোস্ট। আর বাকি যে বেবিটা আছে, এ ওই একটা বেবিকে তো খেয়ে ফেলছে, ওইদিকে দেখতে পাচ্ছি তার মাথা। এবং এইদিকে দেখেন, একটু যদি ভালো করে খেয়াল করেন, তার একটা চোখ দেখেন একটু প্রবলেম, ঠিক আছে? সাদা অংশেই কিন্তু সে এই ওই চোখে কিন্তু ভালো করে দেখতে পারে না। এবং আমি 2 ঘন্টা অপেক্ষা করে বুঝতে পারলাম যে সে কিন্তু তার বেবিকে খায় নাই। এগুলো কিন্তু বেবি না খাওয়ার কারণে কিন্তু হয়তোবা মরে গিয়েছে। এবং এরপর তার বেবি আরো যে 3টা আছে, সে বেবিগুলো কিন্তু তার ভাই অথবা বোনকে খেয়েছিল, দেখতে পাচ্ছেন? এখন এখানে যে মূল প্রবলেমটা সেটা হচ্ছে যে সে কিন্তু খাবার পাচ্ছে না। যে মাটা আছে, সে মা কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার তাদেরকে কালেক্ট করে দিতে পারতেছে না, যার ফলে কিন্তু মূলত প্রবলেম। এই যে দেখতে পাচ্ছেন, চোখটা একটু দেখেন ভালো করে। তার একটা চোখ কিন্তু নষ্ট। ইভেন সে যেদিকে যায় সেদিকে কিন্তু মানুষ তাকে মারছে, যার ফলে সে কিন্তু খাবার কালেক্ট করতে পারছে না। এটাই হচ্ছে যে মূল থিওরি এবং মূল প্রবলেম, যার ফলে কিন্তু একটা বেবি আরেকটা বেবিকে খাচ্ছে। এটা মূলত চট্টগ্রাম পাহাড়তলী এরিয়াতেই মূলত ঘটনাটা ঘটে। এবং দেখে খুব বেশি খারাপ লাগতেছে। যদিও আমি শুনলাম আহ, কুকুরটা নাকি পাগল হয়ে গেছে অলমোস্ট। কারণ আমি কিন্তু এখানে খুব কাছে, দেখেন এখানেই আমি, এখানে কিন্তু সেই, এই দেখেন আমি, আমার সাথে তার 3 ফিটের মতো দূরত্ব আছে। এই দেখেন তার চোখ কিন্তু একটা বলতে গেলে নাই, ঠিক আছে? এবং বাকি আরেকটা যেটা আছে সেটাতে সে ভালো করে চোখে দেখে না, যার ফলে এই যে ঘটনাটা ঘটে সেটার জন্য এই পুরো পুরো পরিস্থিতি কিন্তু ক্রিয়েট হয়। তো কোনো টিম যদি এই বেবিগুলোকে কালেক্ট করতে চায়, কিংবা কোনো কেউ যদি চান, তাহলে সরাসরি যোগাযোগ করতে পারে। আমি অবশ্যই হেল্প করব আপনাদেরকে এই বেবিগুলোকে নিয়ে যেতে। এবং মাকে যদি ট্রিটমেন্ট করতে চান সেটাও আমি সরাসরি আমি হেল্প করতে পারবো।
তো এগুলার জন্য দোয়া করা ছাড়া আর বাকি কোনো কিছু থাকলো না। যত যদি সম্ভব হয় এগুলাকে খাবার দেওয়ার চেষ্টা করব, যাতে 3টে বেবি সেফ থাকে।